ওই যে সাদা কাস্তে বক অনেক আছে। রোজি পেলিকান, ওই যে জলের মধ্যে পেইন্টেড স্টর্ক। এই কালো ঠোঁটগুলি হচ্ছে সাদা কাস্তে বক, এই যে ছবিতে দেওয়া আছে। হ্যাঁ, এই যে কালো ঠোঁটগুলি। আর ওই যে খুনতে বক, যেটা কালো ঠোঁট কিন্তু সাদা বডি। আর পেইন্টেড স্টর্ক হচ্ছে জলের মধ্যে ভাসতেছে। ওই যে পেলিকান, রোজি পেলিকান, হ্যাঁ, ঠোঁট যেগুলি সোনালি। হ্যাঁ, এটাও। ওই যে ওটা ঠোঁট চ্যাপটা, ওই যে ওইটা শুনতে পাই। এই যে ওরা পটি করে করে সাদা করে দিচ্ছে জায়গাটা। আমাদের কুলিক অভয়ারণ্য আছে রায়গঞ্জে, হ্যাঁ, ওখানে গেলে ছাতা নিয়ে যাবে, নাহলে মানুষের গায়ে পড়বে। কুলিক অভয়ারণ্যে মাইগ্রেটরি পাখি আছে, ওষুধ ওষুধ। আচ্ছা, কালকে দেখবো, কালকে ওখানে, কালকে যাবো আর কি ওখানে। এইদিকে আসো, দেখলাম আর কি, ওখান থেকে নিবো না। ওরা তো আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অফিসে ম্যাকাওদের খাঁচা। হ্যাঁ, ম্যাপটা দেখতে লাগবে। ম্যাকাও কত প্রকার ও কি কি? আরো পাখি আছে। তুমি কি তোমার ল্যাপটপ নিয়ে এসেছো? ও বোনের ওখানে আছে। কেন, কি লাগবে বলো, কি করতে হবে? এই দিক দিয়ে বেরোই আমরা, জিরাফটা দেখে তারপর কমপ্লিট করে ফেলি। আছে ওইদিকে গেট মূলত, হ্যাঁ, আর ওই দিক দিয়ে বেরোবো, তখন দেখা যাবে। আগে জিরাফটা খুঁজে বের করি। ও, এখানেও নীল ম্যাকাও। এটা খুব সুন্দর, এই যে সাদা একটা।
চান্স পাইনি। চলো আসো কিছু এই বাসটায় করে কিছু আরকে ঘোরাতে হবে নাকি? যা ও এটা কিন্ডার জয় ছিল। এই যে পিস্টো ইনফুল করতে আচ্ছা ঠিক আছে, দেখবো পরে, যাই আগে। এটা গাড়িতে ম্যাজিক হয়ে যায় খেলনায়।